আজকে আমরা রাইজেন দিয়ে কিন্তু পিসি বিল্ড করবো, যেটা দিয়ে কম্পিউটার নিলে কিন্তু এই কম্পিউটার শুধু চলবে না, ঘোড়ার মতো দৌড়াবে। টোটাল প্যাকেজটা আমরা রেখেছি 13,500 টাকায়। আপনি যে ধরনের কাজ করতে চান, আপনার যেমন বাজেট সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। যে আমি 13,500 টাকা দিয়ে আমি 1 লাখ 1.5 লাখ টাকা পিসির মতো কাজ করতে পারবো, এটা আসলে সম্ভব না। তবে 13,500 টাকার ভিতরে এই পিসিটা খুব ভালো একটা পিসি আমি মনে করি। যারা অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন, ছোটোখাটো ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটা আমি মনে করি খুব ভালো হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন পিসি নিয়ে আসছি যারা চাচ্ছেন যে ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, আউটসোর্সিং করবেন, এছাড়া অফিসিয়াল তো আছে, তাদের জন্য কিন্তু চমৎকার হবে আজকের ভিডিওটি। কারণ হচ্ছে কি, আজকে আমরা রাইজেন দিয়ে কিন্তু পিসি বিল্ড করবো, যেটা দিয়ে কম্পিউটার নিলে কিন্তু এই কম্পিউটার শুধু চলবে না, ঘোড়ার মতো দৌড়াবে। এই কম্পিউটার এমন পারফরমেন্স দিবে, ঘোড়ার মতো দৌড়াবে, একদম সব কাজ স্মুথলি করতে পারবেন, থামবে না, ব্রাফিং করবে না, স্লো হবে না। এই পিসি কিন্তু আজকে ভিডিওতে থাকছে। শুধু একটা পিসি না, এটা ছাড়াও আরও দুইটা প্যাকেজ থাকছে। সর্বনিম্ন 13,500 টাকা থেকে শুরু করে হাই কনফিগারের 3টা প্যাকেজ থাকছে। আপনি যে ধরনের কাজ করতে চান, আপনার যেমন বাজেট সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আখতারুল ইসলাম, এসপি টেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ বরাবরের মতন আবারও 3টে প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি এই প্যাকেজগুলো আপনাদের জন্য খুব উপকারী প্যাকেজ হবে। চলুন দেখে নিই আমরা এই প্যাকেজগুলোতে কী কী ডিভাইসগুলো রেখেছি। আচ্ছা, তো আক্তার ভাই, আজকে প্রথম প্যাকেজটা কত টাকার মধ্যে রাখা হয়েছে? এটি অনলি 13,500 টাকা। আচ্ছা, একটা প্যাকেজ 13,500 টাকা টোটাল? জি, টোটাল 13,500 টাকায় আপনারা। দ্বিতীয়টা আপনার 37,500, তৃতীয়টা 38,500। 38,500। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আক্তার ভাই, 13,500 টাকার যে প্যাকেজটা রয়েছে, এটাতে কনফিগার কী কী থাকছে ভাই? এখানে আসলে এখানেও কিন্তু আমি একদম নর্মাল রাখিনি। এটা আপনাদের যারা বিগিনার আছেন, যারা অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন, ছোটোখাটো ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটা আমি মনে করি খুব ভালো হবে। চলুন দেখে নিই এই প্যাকেজে আমরা প্রসেসর হিসেবে কী রেখেছি। এই প্যাকেজে প্রসেসর হিসেবে রেখেছি ইন্টেল i3 4th জেনের 4130 মডেলের একটি প্রসেসর। এটা 3.4 গিগাহার্টসের প্রসেসর। যেহেতু i3 4th জেনের একটা প্রসেসর, আপনারা জানেন i3 4th জেন দিয়ে মোটামুটি যে প্রাথমিক যে কাজগুলো ইজিলি করতে পারবেন। আর এটা অফিসিয়াল কাজ বা আপনার ভিডিও, ছোটোখাটো যে এডিটিং ভিডিও বা ছোটো ছোটো গ্রাফিক্স যে কাজগুলো এই প্রসেসর দিয়ে করতে পারবেন। তবে আমি বলতে চাই, এটা যেহেতু 13,500 টাকার পিসি, আপনি 13,500 টাকার অনুপাতে এই পিসি দিয়ে সেই ধরনের ফিডব্যাক পাবেন। আচ্ছা আচ্ছা। অনেকে বলতে পারে মামুন ভাই যে আমি 13,500 টাকা দিয়ে আমি 1 লাখ 1.5 লাখ টাকা পিসির মতো কাজ করতে পারবো, এটা আসলে সম্ভব না। তবে 13,500 টাকার ভিতরে এই পিসিটা খুব ভালো একটা পিসি আমি মনে করি। এরপর কি থাকছে ভাই? এখানে ভাইয়া মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি, দেখেন বরাবরের মতন আমাদের সবার প্রিয় গিগাবাইটের H81M মডেল একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের 2টি র্যাম স্লট আছে। এটি 1 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডগুলো কিন্তু জেনুইন মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডগুলো আমাদের পারফরমেন্সটা অন্যান্য মাদারবোর্ডের চেয়ে আমার কাছে এই মাদারবোর্ডটা খুব ভালো মনে হয়েছে বলে আমি এখানে এই মাদারবোর্ডটা রেখেছি। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা, এটা 1 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এখানে র্যাম হিসেবে মামুন ভাই রেখেছি লাইফ টাইম DDR3 8GB 1600 মেগাহার্টসের একটি র্যাম। ওকে। এখানে কিন্তু র্যাম হিসেবে কিন্তু আমি নর্মাল র্যাম রাখিনি ভাই। এখানে যদি আমি 2 বছর বা 1 বছরের র্যাম রাখতাম, তাহলে এই প্যাকেজও আমি আরও কমাতে পারতাম। কিন্তু আমার প্রত্যেকটা ডিভাইস ঠিক রেখে, প্রত্যেকটা ডিভাইসের মান ঠিক রেখে আমি প্যাকেজটা দিয়েছি। এখানে SSD হিসেবে আমরা রেখেছি মেমোরি গোষ্ঠী 120GB একটা SSD। এইটি হলো আপনার খুব ভালো মানের একটা SSD, জেনুইন SSD, এবং এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটা SSD। আমরা এই প্যাকেজে মাউস কিবোর্ড হিসেবে রেখেছি HP ব্র্যান্ডের একটি মাউস এবং HP ব্র্যান্ডের একটা কিবোর্ড। এই প্যাকেজে ক্যাসিং হিসেবে আমরা রেখেছি এক্সপ্রেস ব্র্যান্ডের একটি খুব অফিসিয়াল স্ট্যান্ডার্ড মানের একটি ক্যাসিং। আর এখানে মাউন্ট ভাই বলতে চাই, এই ক্যাসিংটা খুবই, লুকটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড মানের একটা লুক। এখানে আমি 8GB না রাখার কারণ এই পিসিটা দিয়ে যারা আপনারা কাজ করবেন, তাদের আসলে কাজের জন্য আমি প্যাকেজগুলো রাখি, ম্যাক্সিমাম প্যাকেজগুলো কাজের জন্য রেখেছি। আর এই প্যাকেজে যে এই ক্যাসিংয়ের সাথে একটা পাওয়ার সাপ্লাই আছে, নিউ সার্কিট, একটা নতুন 1 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই। আর আপনি জানেন যে আমরা কখনো পাওয়ার সাপ্লাইটাও একদম নর্মাল রাখি না। এখানে কিন্তু একদম নর্মাল পাওয়ার সাপ্লাই রাখলেও এখানেও থেকে আমি অ্যামাউন্টটা কমাতে পারতাম। আর টোটাল এই প্যাকেজটা মনিটর বাদে এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন আমার কাছে অনলি 13,500 টাকা। আচ্ছা, এটা সার্ভিস ওয়ারেন্টি হিসেবে পাবো? হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি হিসেবে আপনারা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের যে ওয়ারেন্টি আছে প্রত্যেকটা পাবেন। যেমন মাদারবোর্ড পাবেন 1 বছর, র্যাম পাবেন লাইফ টাইম, পাওয়ার সাপ্লাই পাবেন 1 বছর, এবং অন্যান্য যেগুলো আছে প্রত্যেকটাই যে ওয়ারেন্টি আছে সেই অনুপাতে পাবেন। আমরা এটার সাথে মনিটর কিন্তু পাচ্ছি না। এই প্যাকেজে আপনারা মনিটর পাচ্ছেন না, কারণ মনিটরটা না দেওয়ার কারণ অনেকের পছন্দ 19 ইঞ্চি 17 ইঞ্চি, অনেকের ব্র্যান্ডের মনিটর পছন্দ, এই জন্য আমরা প্যাকেজে মনিটর রাখি না। আপনাদের পছন্দ মতন ইচ্ছা মতন মনিটর নিতে পারবেন।
আক্তার ভাই আপনার কাছে কোম্পানি তো সবাই করে কিছু না কিছু গিফট পায়। অবশ্যই এই প্যাকেজও আছে, এই প্যাকেজে গিফট আকারে আছে একটি ফিউজ পাওয়ার কেবল, একটি মাউস প্যাড, একটি স্পিকার এবং আমাদের সবার প্রিয় ইসলামিক বই। তো বন্ধুরা আমরা কিন্তু প্রথম প্যাকেজটা দেখলাম, এবার দ্বিতীয় প্যাকেজটা দেখবো। দেখতে পাচ্ছি চমৎকার লাইটিং সহ কিন্তু কেসিং রয়েছে এই প্যাকেজে। তো এটাতে কী কী থাকছে জানাবেন আক্তার ভাই। আক্তার ভাই 2 নম্বর প্যাকেজটা কত টাকা? এইটা আপনারা পাবেন 37,500 টাকা অনলি। 37,500 টাকা পাচ্ছেন আপনারা কিন্তু এই প্যাকেজটা। তো আক্তার ভাই এটাতে কী থাকছে ভাই? প্রসেসর হিসেবে এখানে প্রসেসর হিসেবে আমরা রেখেছি ইন্টেলের i5 10 Gen 10400 মডেলের একটি প্রসেসর। এই প্রসেসরে থাকছে 6 কোর 12 থ্রেড এবং 12 MB ক্যাশ। আর এই প্রসেসর দিয়ে আপনারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন, অন্যান্য যে বর্তমানে যে ডিজিটাল মার্কেটিংয়ের যে কাজগুলো অনায়াসে করতে পারবেন। এখানে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি গিগাবাইটের H410M মডেল একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা অরিজিনাল অফিসিয়াল একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এখানে 2টা র্যাম স্লট আছে, আপনারা ইচ্ছা করলে 8, 8, 16, 16, 16, 32 GB অথবা 4, 8 GB র্যাম ইউজ করতে পারবেন। এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটা জেনুইন মাদারবোর্ড। এখানে র্যাম হিসেবে রেখেছি স্পিড ব্যান্ডের লাইফ টাইমের একটি ওয়ারেন্টি সহ একটি র্যাম। এটা DDR4 8 GB একটি র্যাম। স্টোরেজ হিসেবে রেখেছি 128 GB কিংসম্যানের একটি NVMe, এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটি NVMe। এখানে মাউস কিবোর্ড হিসেবে মাউন্ট ভাই আমরা রেখেছি লজিটেকের 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাউস এবং একটি কিবোর্ড। ভাই পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে রেখেছি 350 ওয়াটের জেনুইন রিভেঞ্জারের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা কিছুদিন আমাদের শর্ট ছিল বলে আমরা দিতে পারিনি, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এটা 350 ওয়াটের জেনুইন যেহেতু পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা পিসি বিল্ড করলে ইনশাল্লাহ আপনার পিসির পারফরমেন্সে কোনো ঘাটতি হবে না। ক্যাসিং হিসেবে আমরা রেখেছি G13 একটি ক্যাসিং এবং এখানে 3টে 8 GB লাইট আছে এবং পিছনে একটি আছে যে আর সুন্দর একটি টেম্পার গ্লাসের মতন একটা আছে, অ্যাথলেটিক আছে এবং উপরে ডাস্ট ফিল্টার আছে, USB 3 একটা আছে, USB 2 আছে, অডিও আউটপুট ইনপুট আছে এবং পাওয়ার বাটন আছে এবং এটা আপডেট একটা ক্যাসিং। এই ক্যাসিং দিয়ে আপনারা হাই রেঞ্জেরও পিসি বানাতে পারবেন আশা করি। আর এই টোটাল প্যাকেজটা আপনারা পাবেন অনলি 37,500 টাকায়। 37,500 টাকা। 37,500 i5 10 Gen 410 মাদারবোর্ড, 128 NVMe এবং DDR4 8 GB র্যাম দিয়ে। তো এই প্যাকেজের সাথে কী থাকছে গিফট ভাই? এখানে গিফট আকারে রয়েছে একটি পাওয়ার কেবল, একটি মাউস প্যাড, তো মাউস প্যাড থাকছে, একটি স্পিকার এবং আমাদের প্রত্যেকটা বাজেটের সাথে একটি করে ইসলামিক মাইন্ডের বই থাকবে। তো বন্ধুরা এবার কিন্তু আমরা লাস্ট প্যাকেজে চলে আসছি, যেটা রাইজেন দিয়ে কিন্তু বিল্ড করা হয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার কেসিং রয়েছে। তো একদম ফুল প্রফেশনাল একটা পিসি হবে আজকের এই বিল্ড দিয়ে। তো ভাই এটা কী কী থাকছে কম্পিউটারে? এখানে আমি প্রসেসর হিসেবে বলতে চাই মাউন্ট ভাই, এই প্রসেসরটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিংয়ের যে কাজগুলো আপনারা খুব দ্রুত করতে চান তাদের জন্য রাইজনটা খুবই বেটার একটা প্রসেসর। এই প্রসেসরে 6 কোর 12 থ্রেড এবং 19 MB ক্যাশের একটা প্রসেসর। এটা ইনটেক একটি প্রসেসর এবং এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি প্রসেসর। যেহেতু 6 কোর 12 থ্রেড এবং 19 MB ক্যাশ, তাহলে এই প্রসেসরটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন, অন্যান্য যে হেভি কাজগুলো আমি মনে করি অনায়াসে করতে পারবেন। এখানে যেহেতু আমরা প্রসেসর হিসেবে 5600G রেখেছি, এই জন্য মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI A520M Pro VH মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা আপনারা 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এখানে 2টা র্যাম আছে, ইচ্ছা করলে আপনারা 8, 8, 16, 16, 16, 32 এবং 32, 32, 64 র্যাম ইউজ করতে পারবেন। এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। আমরা এই প্যাকেজে NVMe হিসেবে রেখেছি কিংসম্যানের 256 GB একটি NVMe রাখার কারণ কি? NVMe রাখার কারণ প্রথমত আমি প্রথম থেকে বলতে চাই, তাহলে আপনাদের জন্য আরও ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে কিন্তু হার্ড ডিস্ক আসছিল আইডি হার্ড ডিস্ক, তারপর আসছে SATA হার্ড ডিস্ক, তারপর আসছে SSD, তারপর আসছে M.2, তারপর আসছে M.2 NVMe, অর্থাৎ সব থেকে লেটেস্ট যে ভার্সন M.2 NVMe, এইটা পিসিকে সুপার ফাস্ট করবে এক কথায়। SSDর চেয়েও কয়েক গুণ বেশি ফাস্ট করবে আপনার পিসিকে। এই জন্য আমরা যেটাই NVMe যাই সেখানে আমি SSDও রাখি না। আর যেহেতু 256 GB NVMe আছে, এই NVMe দিয়ে আপনি মোটামুটি যে আমি যে কাজের জন্য আমি এই পিসিটা রেখেছি, যে প্যাকেজটা রেখেছি, ইনশাল্লাহ এই 256 দিয়ে আপনারা ওই কাজগুলোই অনায়াসে করতে পারবেন। এখানে র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের DDR4 8 GB 3200 MHz একটি র্যাম, এটি 8 GB র্যাম এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটি র্যাম। আর জানেন তো কিংসম্যান তাইওয়ানের প্রোডাক্ট, আর কিংসম্যান প্রোডাক্ট আমরা বিক্রি করে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করি, আসলে অন্যান্য প্রোডাক্ট এতটা করতে পারি কিনা আমার মনের কাছেই এই প্রশ্ন আছে। তবে প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছে আপনারা ওয়ারেন্টি পাবেন। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি মাউন্ট ভাই রিভেঞ্জারের 385 ওয়াট জেনুইন একটি পাওয়ার সাপ্লাই। আপনার ইচ্ছা করলে রিভেঞ্জারের 2 বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটাও নিতে পারেন। যেহেতু AMDর প্রসেসর এবং এটি হেভি একটি পিসি, আপনারা ইচ্ছা করলে আরও আপডেট যে আপনারা ইচ্ছা করলে আরও আপডেট যে পাওয়ার সাপ্লাইগুলো আছে, যে দামি পাওয়ার সাপ্লাইগুলো আছে, ওই পাওয়ার সাপ্লাইগুলো দিয়েও আপনারা এই পিসি বিল্ড করতে পারবেন।
মামুন ভাই এখানে ক্যাসিং হিসেবে দেখেছি, দেখেন হোয়াইট কালারের একটি ক্যাসিং, এইটা অভোভ্যান্ডের 335 EW ক্যাসিং, এবং এই ক্যাসিংটা খুব স্ট্যান্ডার্ড একটা ক্যাসিং। আপনারা ইচ্ছা করলে এই ক্যাসিংটাও নিতে পারবেন, আমাদের অন্যান্য যে ক্যাসিংগুলো আছে ওই ক্যাসিংগুলো আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। তো এখানে কিন্তু স্টকে দেখতে পাচ্ছেন প্রচুর। এছাড়া আমাদের কাছে আরও অনেক ক্যাসিং আছে মামুন ভাই, হ্যাঁ। ওই ক্যাসিং থেকে আপনাদের পছন্দ মতো ক্যাসিং নেবেন। আর পিসিগুলো যেহেতু আমরা ডেমো দেখাই, পিসিগুলো আমাদের মতো আমরা দেখাই, আপনাদের ডিমান্ড অনুপাতে প্রত্যেকটা ডিভাইস চেঞ্জ করতে পারবেন, আপনার ডিমান্ড অনুপাতে আপনারা নিতে পারবেন। আর এখানে ক্যাসিংটা দেখেন সামনে 3টে স্টেপ আছে, এবং এটা কিন্তু ভাইয়া চেঞ্জ হয় মামুন ভাই, দেখেন এটা আপনি চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন, জেনুইন 8GB ক্যাসিং। আর উপরে দেখেন ডাস্ট ফিল্টার আছে, এখানে USB 3 একটা পোর্ট আছে এবং USB 2 দুইটা পোর্ট আছে, অডিও আউটপুট ইনপুট আছে, রেজিস্টার বাটন আছে, LED বাটন আছে, পাওয়ার বাটন আছে। আর পিছনে এটা 8GB ফ্যান আছে দেখেন মামুন ভাই। আর এটা জেনুইন টেম্পার গ্লাসের একটি ক্যাসিং। আর এই ক্যাসিং দিয়ে আপনারা হাই রেঞ্জের পিসিগুলো বিল্ড করতে পারবেন। তো বন্ধুরা আমরা তো 3টা প্যাকেজ দেখলাম, এখন যারা নিতে চাচ্ছে কীভাবে নেবেন সেটা জানবো আক্তার ভাইয়ের কাছে। ভাই যারা ঢাকার বাইরে থাকে তারা কীভাবে নেবেন? প্রথমে আপনারা এসপিটোডের বিষয়ে আপনারা জানুন, শুনুন, তারপর যদি মনে করেন যেহেতু এখন অনলাইনে আমরা পিসিগুলো আপনাদের দেখাই থাকি, এখানে আপনাদের একটা সিকিউরিটির সাথেই আপনারা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানবেন, কারণ অনলাইনে অনেক সময় অনেকে প্রতারিত হয়। আমাদের যদি ভালো মনে হয় বা আমাদের প্রতিষ্ঠান থেকে কেউ যদি মনে করেন এখান থেকে নিলে আপনারা ঠকবেন না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের যে নিয়ম আছে, আমাদের বিকাশ বা অ্যাকাউন্ট নম্বরে অনলি 1550 টাকা অগ্রিম অ্যাডভান্স করলে আপনাদের নাম ঠিকানা দিলে 24 ঘন্টার ভিতরে আপনাদের স্ব ঠিকানায় আপনাদের পিসিগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে, টোটাল বাংলাদেশে। আর সব সময় ভাই মামুন ভাই বলতে দিন না, এখন দেশের বাইরের থেকেও অনেক সময় আমাদের অর্ডার আসে। দেশের বাইরে থেকেও? জি, আল্লাহকে শুক্রিয়া যে এখন শুধু দেশের ভিতরে না, দেশের বাইরের থেকেও আমাদের কাছে অর্ডার আসে। আমরা এতটুকু বলতে পারি যে এসপি ট্রেডের থেকে আপনারা কোনো প্রোডাক্ট নিয়ে কখনো ক্ষতিগ্রস্ত হবেন না, প্রতারিত হবেন না। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ইনশোর করছি, ওয়ারেন্টির ইনশোর করছি, প্রত্যেকটা প্রোডাক্টের মানের ইনশোর করছি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। কোনো প্রোডাক্ট আমি ইচ্ছা করলে প্রত্যেকটা প্রোডাক্টে আমি 2000 টাকা 3000 টাকা কমাতে পারতাম, কিন্তু আমার কাছে প্রোডাক্টের মান থাকতো না ভাই। আর আমি এর আগে বলেছি এসপি ট্রেডের পিরান প্রোডাক্টের মান, এসপি ট্রেডের পিরান প্রোডাক্টের মান। আমার প্রোডাক্ট যদি ভালো হয় 2 টাকা বেশি হলেও কিন্তু যিনি নেবেন ইউজ করে শান্তি পেলে উনি নেক্সট টাইম আমার কাছে আসবেন। আর আমার প্রোডাক্টটার মান যদি নর্মাল হয়, সেটা যদি আমি 5,000 টাকা কমও দিই, ওটা যদি ইউজ করতে না পারে তাহলে কিন্তু আর উনি আসবেন না। অবশ্যই। যারা এখানে আসতে চায় কীভাবে আসবে? আপনারা যারা ঢাকার বাইরের থেকে আসবেন তাদেরকে আমি বলবো, প্রথমে এটা হলো নিউ মার্কেটের পাশে, ঢাকা কলেজ, সিটি কলেজের পাশে আমাদের এই নিউ এলিফ্যান্ট রোড। আপনার নিউ এলিফ্যান্ট রোড এসে সুভাষ মার্কেট আইসিটি ভবন এসে 106 আসলে আমাদের সবাইকে পেয়ে যাবেন এখানে। থ্যাংক ইউ আক্তার ভাই। তো বন্ধুরা যারা পিসি নিতে চান এখানে চলে আসবেন, এসে দেখে শুনে আপনার বাজেটের মধ্যে আপনি যে ধরনের কাজ করতে চান সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আমরা 3টা প্যাকেজ দেখালাম, আপনার 3টা প্যাকেজ নিতে হবে এমন কোনো কথা না। আপনি আসলে আপনার মনের মতো করে কিন্তু কম্পিউটার এখান থেকে বানিয়ে নিতে পারবেন, সেই সুযোগ থাকছে। আর যদি আসতে না পারেন আপনার কনফিগারটা পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, সেই অনুযায়ী কিন্তু কম্পিউটার রেডি করে আপনার ঠিকানায় চলে যাবে একদিনের মধ্যে। আজকে অর্ডার করবেন, কালকে আপনার ঠিকানায় চলে যাবে। তো আজকে আমরা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।